সো হ্যালো রিডার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়েলকাম ব্যাক বিডি রিডার্স। আজকে আপনারা দেখতে পারতেছেন বাইকটি কাট করে আমি ওয়াশ করছি, বাট এটা আমি না, একজন লোক ওয়াশ করছে। উনি হচ্ছেন সার্ভিসিং মিস্ত্রি। তো আজকে রাসেল শেখ অনিক ভাইয়ের বাইকটা সার্ভিসিং করার জন্য এক যে কোনো একটা স্থানে নিয়ে আসছি। তো এটা হচ্ছে কাট করে ওয়াশ করতেছেন, যাতে নিচের যেই ময়লাটা থাকে এটা ওয়াশ করতে খুব আর কি ভালো হয়, বা সেই ময়লাগুলি রিমুভ করতে খুব সুবিধা হয়। এই কারণে বাইকটি কাট করে তারপরে আর কি করছে। যেহেতু নিচে ইঞ্জিনের ময়লা কিন্তু অনেক সময় রিমুভ হয় না, তো এই কারণে ইঞ্জিনের ময়লাগুলি রিমুভ হবে। তো এখানে দেখতে পারতেছেন বাইক কাট করে আমরা ওয়াশ করছি। তো এখানে একটা ছোট পিচ্ছি আছে, উনি বলতেছে বাইক ওয়াশ হচ্ছে। তো চলুন আগে এই বাচ্চাটাকে দেখি, যে উনি আমাকে হেল্প করতেছে যে বাইক ওয়াশ হচ্ছে। আসলে ওর যেহেতু শখ, তো আমরা সকলে ওকে একটু দেখি। এসে দেখতে পারতেছেন ওকে, খুব খুব সুন্দর একটি হাসি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো দেখতে পারতেছেন বাইকটি কাট করে বা শোয়ানোর পরে কিন্তু সুন্দরভাবে এটা পানি মারা হচ্ছে, কারণ নিচে যে ইঞ্জিন যেখান থেকে আমরা মোবিল বের করি এখানে কিন্তু সচরাচর ধোয়া হয় না। তো এই কারণে আর কি কাট করে ধোয়া, এটা আসলে অনেকটা উপকার হবে, যে বাইকের নিচের ময়লাগুলি আপনার কিন্তু ওয়াশ হচ্ছে। তো কিভাবে আর কি বাইক ওয়াশ করে এটার প্রসেসিং আপনারা দেখেন। এখন এটা হচ্ছে আরেক পদ্ধতি, আনকমন পদ্ধতি, বাইক প্রসেসিং সিস্টেম। মানে যেভাবে আপনি বাইক ওয়াশ করবেন, অনেকে হয়তো করে, অনেকে হয়তো করে না, বাট বাইকটা সার্ভিসিং করবে, এই কারণে বাইকটা ওয়াশ করা। এখন দাঁড়িয়ে ওয়াশ করছে, দেখতে পারতেছেন। বাইকটা শোয়ানো ছিল এখান, তারপর আমরা খাড়া করাই, তারপরে এখন আমরা পানি ছিটাচ্ছি। তো মোটামুটি আর কি খুব ভালোভাবেই ওয়াশ হচ্ছে, বাইকটা খুব সুন্দরভাবে ওয়াশ করে। তো দেখে মনে হচ্ছে এর আগে অনিক ভাই বা রাসেল ভাই উনি আরও কয়েকবার আসছিল এই ভাইটার কাছে সার্ভিসিং এর ক্ষেত্রে। তো অনেক সুন্দর করে উনি কাজ করে আমি দেখেছি, আমার থেকেও খুব ভালো লেগেছে। তো আপনারা দেখুন যে আসলে উনি কিভাবে বাইক ওয়াশ করে। তো আপনারা কখনো যদি বাইরে ওয়াশ করেন তাহলে অবশ্যই এভাবে দেখবেন যে ওনারা করে কিনা, আর নয়তো ওনাদেরকে বলবেন যে ভাই এভাবে ওয়াশ করলে অনেক জায়গা থেকে মাটি ধুলাবালি রিমুভ হয়। তো আপনারা দেখেন ভিডিওগুলা, যে ভিডিওটা যে আসলে কিভাবে উনি ওয়াশ করছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে পানির প্রেসারে কিন্তু চাকাটা দেখেন কত স্পিডে ঘুরছে। হয়তো বা মনে হচ্ছে যে 2-3 গিয়ারে চাকা ঘুরছে এরকম আর কি। তো আসলে ওনাদের ওয়াশটা আমার থেকে খুবই ভালো লেগেছে, অসম্ভব সুন্দর ছিল। তারপরে ক্যাপাসিটি খুব সুন্দর ছিল। এখন আমরা যাব আপনার যেই ফর্ম বলেন, এখন এই ফর্মের পর্যায়ে তো চলে এসেছি আমরা। ফর্ম বেড়েছি, এখন দেখতে পারতেছেন ফর্ম মারতেছেন উনি। অনেকে সাবান ব্যবহার করে, শ্যাম্পু ব্যবহার করে, আর যারা বাইক ওয়াশ করে তারা এভাবে ফোম ওয়াশ করে এরকম আর কি। নিজে যদি আপনি বাইক ওয়াশ করতে চান তাহলে আমার একটা ভিডিও আছে, অবশ্যই আমি আই বাটনে দিয়ে দিব, ভিডিওটি দেখে নেবেন। আশা করি আপনাদের উপকার হবে, আপনারা নিজে নিজে ঘরে বসে বা বাসায় বসে আপনি বাইকটা ওয়াশ করতে পারবেন, যদি আপনি এরকমভাবে ওয়াশ না করতে চান। তবে আমার বাইক ওয়াশের ক্ষেত্র হচ্ছে যে আমি বাইকটা সার্ভিসিং করব। সার্ভিসিং করার আগে ওনারা বাইকটা ওয়াশ করে নেয়, সুন্দর করে ধুয়ে পুছে চকচক করে। তারপর এলা ছোটোখাটো যা কাজ থাকে বা বড় কাজ থাকে, মেজর কাজ মাইনর কাজ, এগুলো উনি করে নেয়। উনি কি যে কোনো মিস্ত্রি করে নেয়। তো এখন আমি দেখতে পারতেছি মানে ওয়াশের ক্ষেত্রে খুব সুন্দর করেই করছে। তো আশা করি বাইক সার্ভিস যখন করবে তখন আশা করি খুব ভালো হবে। আপনারা ওয়াশটা দেখেই বুঝতে পেরেছেন যে আসলে খুব সুন্দর লাগছে। এভাবেই বাইক ওয়াশ করে, আপনারাও ওয়াশ করবেন। হয়তোবা অনেকে বাইক ওয়াশ করা দেখেছেন যে টাঙ্কি বা সাইড সিট কাভার, আরও সাইড কাভার এগুলো কখনো খোলে না। ওইটা হচ্ছে অন্যরকম ওয়াশ, আর এইটা হচ্ছে বাইক প্রিমিয়াম ওয়াশ। এটা করলে আপনার মানে এই ওয়াশটা করে যখন ওনারা সার্ভিসিং করবে তখনই এই ওয়াশটা করে, না হয়তো এই ওয়াশ সবসময় করে না। এমনিতে সচরাচর এইভাবে ওয়াশ করে না, তবে এই ওয়াশটা মানে ভিতরে যত ধুলাবালি থাকে সব কিন্তু রিমুভ হয়ে যায়। এই ওয়াশটা করলে খুবই ভালো হয়। তবে আপনারা যখন প্রিমিয়াম সার্ভিস করবেন তখন ভালো করে বলবেন যে ভাই বাইকটা ভালো করে ওয়াশ করে দিবেন। বাইকটা ওয়াশ করলে বাইকটাও একটু নতুন গ্লেজ আসে, এবং কি বাইকটার ওয়েট অনেকটা কমে যায়। তখন আপনি বাইক যখন রাইড করবেন খুবই ভালো লাগবে, আপনাদের থেকে রাইড করেও খুব মজা পাবেন আশা করছি।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট তো করছেনই। আর আপনি চাইলে ভিডিওটি আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিতে পারেন, অবশ্যই তারা দেখে উপকার হবে এবং আশা করি তাদের উপকার অবশ্যই আপনাকে তো বলবে যে দোস্ত খুব ভালো হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং পেজে ফলো করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বিডি রাইডার্স চ্যানেল, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাইক রিলেটেড অনেক অনেক ভিডিও আমি মেক করে থাকি আপনাদের জন্য এই চ্যানেল। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাচ্ছি এবং এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, আপনারা সাপোর্ট করবেন। অনেক ভিউয়ার্সরা আসে, ভিডিও দেখে চলে যায়। আসলে ভাই আপনারা তো দেখেন 1 মিনিট 2 মিনিট 5 মিনিট 10 মিনিট ভিডিও দেখেন, কোনো সময় নেই, এমনি দেখেন চলে যান। কিন্তু আমাদের এই 5 মিনিট 10 মিনিট ভিডিও বানাতে 10 মিনিটের জায়গায় আধা ঘন্টা লেগে যায়। তারপরে কাট সিট করে 10 মিনিট বানাই। তারপরে এর ভিতরে দেখা গেছে যে ভিডিও করতে আমাদের কত প্ল্যানিং করতে হয়, কত টাকা খরচ করতে হয়। এই যে দেখেন এই মানে সার্ভিস তো অবশ্যই করতো, কিন্তু এত চালু করার কোনো অভিযোগ ছিল না বা অভিমান ছিল না যে আমি আজকেই বাইক সার্ভিসিং করাবো। বাট ও বলা হয়েছে যে একটা ভিডিও বানাতে হবে, এই ক্ষেত্রে উনি চিন্তা করলো যে আচ্ছা তাহলে আমারটা তো যেহেতু ওয়াশ করা হবে তো আমি ওয়াশ করি। এইভাবে আমরা কথা বলে তারপরে যেই কোনো আমরা শ্যুটে যাই, আমরা কিন্তু আগে চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিওটি মেক করি। তো আপনারা 5 মিনিট 7 মিনিট 10 মিনিট দেখেন, কিন্তু আমাদের এই ভিডিও মেক করার পিছনে যে কত কষ্ট থাকে এগুলো আপনারা আসলে বুঝেন না। আর বুঝবেন কিভাবে? আপনারা তো আসেন দেখেন চলে যান, একটা লাইক করেন না এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন না। আপনাদের তো হুট করে চলে আসা এবং হুট করে ফিরে যাওয়া, কিন্তু আমাদের তো আর হুট করে আসা হয় না। ভিডিও মেক করতে অনেক অনেক কষ্ট হয়। মাঝে মাঝে যখন ট্যুর দেই তখন কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তারপরে বাইকে তেল ভরতে হয়। আচ্ছা এই তেলটা বলে লাভ কি? আমি তেল ভরে যদি অন্য কোনো কাজ করতাম, আমার পার্সোনাল কাজ, তাহলে আমার ভালো হতো। বাট আপনাদের জন্য ভিডিও মেক করার জন্যই কিন্তু আমরা এই তেল ভরি, 1 লিটার ভরি বা 2 লিটার ভরি, সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্য ভরি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও।